দ্য জার্নি বাই বোট আই আন্ডারওয়েন্ট, অর্থাৎ আমার করা একটি জার্নি বাই বোট বা নৌকা ভ্রমণ এই বিষয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফটি পড়া হচ্ছে অ্যান এক্সক্লুসিভ এক্সারসাইজ বুক অন লেকচার এইচএসসি ইংলিশ ফর টুডে, এই গাইডটি থেকে। তো প্যারাগ্রাফের শুরুতে বলা হচ্ছে, ডিউরিং দ্য লাস্ট সামার ভ্যাকেশন আই হ্যাড অ্যান অপরচুনিটি টু এনজয় অ্যান এক্সিলেন্ট জার্নি বাই বোট, যে গত সামার ভ্যাকেশনে গ্রীষ্মকালীন অবকাশে আমার একটি সুযোগ হয়েছিল যে নৌকা ভ্রমণের। আই অ্যালং উইথ সাম ফ্রেন্ডস হায়ার্ড এ বোট টু আন্ডারগো দ্য জার্নি, আমি কিছু বন্ধুবান্ধবের সাথে একটি নৌকা ভাড়া করেছিলাম এই ভ্রমণ করার জন্য। অ্যাট দ্য অ্যাপয়েন্টেড টাইম আওয়ার বোট লেফট দ্য শোর, অর্থাৎ নির্ধারিত সময়ে আমাদের বোট বা আমাদের নৌকা তীর ত্যাগ করলো, তীর ছাড়লো। আই বিগান টু ফিল এক্সাইটেড অ্যাজ ইট ওয়াজ মাই ফার্স্ট জার্নি বাই বোট, আমি খুবই রোমাঞ্চিত বোধ করলাম কারণ এটি ছিল আমার জীবনের প্রথম নৌকা ভ্রমণ। দ্য ওয়েভস অফ দ্য রিভার বিগান টু স্টার আপ আওয়ার বোট, অর্থাৎ ওই পানির যে ঢেউ সেটি আমাদের নৌকাকে সামনের দিকে নিয়ে যাচ্ছিল বা দোলা দিচ্ছিল। আওয়ার বোট বিগান টু ফ্লাকচুয়েট, আমাদের নৌকা দুলছিল। হাউভার আই স মেনি মেন অ্যান্ড ওমেন ওয়াকিং অ্যালং দ্য ব্যাঙ্ক অফ দ্য রিভার, এবং আমি দেখলাম নদীর তীর দিয়ে অনেক মানুষ, অনেক ছেলে, মানে অনেক পুরুষ নারী তারা হেঁটে যাচ্ছে, চলে যাচ্ছে। আই স সাম ওমেন টেকিং আপ ওয়াটার ফ্রম দ্য রিভার ইন দেয়ার পিচার্স, আমি দেখলাম কলসিতে ভরে অনেক নারী নদী থেকে পানি তুলে নিয়ে যাচ্ছে। আই স সাম বয়েজ বাথিং ইন দ্য রিভার অ্যান্ড মেকিং ফান উইথ ওয়ান অ্যানাদার, আমি দেখলাম কিছু ছেলে নদীতে গোসল করছে, একজন আরেকজনের সাথে মজা করছে। আই অলসো স সাম ফিশারম্যান ক্যাচিং ফিশেস ইন দ্য রিভার, কিছু জেলেকে আমি নদীতে মাছ ধরতেও দেখলাম। জাস্ট অ্যাট 2 PM, ঠিক 2টার দিকে, উই টুক আওয়ার লাঞ্চ অন দ্য বোট অ্যান্ড টুক রেস্ট ফর এ হোয়াইল, আমরা ওই নৌকাতেই আমাদের দুপুরের খাবার মধ্যাহ্ন ভোজ সারলাম এবং নৌকায় বিশ্রাম নিলাম। আওয়ার বোটম্যান ওয়াজ ভেরি জলি অ্যান্ড রোমান্টিক, আমাদের জেলে ছিল ভীষণ খুশি মনের, আনন্দিত মনের, এবং তিনি ছিলেন খুবই রোমান্টিক, মানে ভাবালুতা ছিল তার ভিতরে। হি ওয়াজ অলসো ফন্ড অফ সিঙ্গিং সংস, এছাড়া তিনি গান গাইতেও পছন্দ করতেন। হি ওয়াজ রিকোয়েস্টেড টু সিং এ সং, তাকে রিকোয়েস্ট করা হলো যে একটি গান গান। উই লিসেন টু হিজ সং অ্যান্ড ফেল্ট হ্যাপি অ্যান্ড অ্যামিউজ, তার গান শুনে আমাদের ভীষণ ভালো লাগলো। আই কুড আন্ডারস্ট্যান্ড ডার্কনেস বিগান টু অ্যাপিয়ার, আমাদের মনে হচ্ছিল যে এই তো অন্ধকার পড়ে যাচ্ছে। উই স দ্য সিন অফ দ্য সেটিং সান, আমরা ওই যে সূর্যাস্ত যাচ্ছে এমন দৃশ্য দেখতে পেলাম। আই ওয়াজ ওভারওয়েলমড উইথ জয় অ্যান্ড ওয়ান্ডার, আমি আনন্দে এবং বিস্ময়ে শিহরিত বোধ করলাম। তো এই যে প্যারাগ্রাফটি, যে জার্নি বাই বোট আই আন্ডারওয়েন্ট, অর্থাৎ আমার দেখা একটি নৌকা ভ্রমণ বা আমার অভিজ্ঞতা প্রাপ্ত একটি নৌকা ভ্রমণের বর্ণনা। তো এখানে বলা হচ্ছে যে আমি সামার ভ্যাকেশনে আমার একটি সুযোগ হয়েছিল। আই হ্যাড অ্যান অপরচুনিটি টু মেক এ জার্নি বাই বোট অ্যান্ড আই অ্যালং উইথ সাম অফ মাই ফ্রেন্ডস হায়ার্ড এ বোট অ্যান্ড স্টার্টেড এ জার্নি, এবং একটি নৌকা ভ্রমণ শুরু করলাম। এবং আওয়ার বোট বিগান টু ফ্লাকচুয়েট, আমাদের নৌকা দুলতে শুরু করলো যেহেতু নদীতে ওয়েভস ছিল, স্রোত ছিল, এবং আমি দেখলাম অনেক লোকজন ওই যে নৌকার নদীর পাড় দিয়ে তীর দিয়ে হেঁটে যাচ্ছে, এবং সাম ওম্যান ওয়ার টেকিং ওয়াটার ইন দেয়ার পিচার্স, তাদের কলসিতে পানি ভরছে। আই স সাম বয়েজ বাথিং ইন অ্যান্ড হ্যাভিং ফান, দেখলাম মজা করছে, গোসল করছে কিছু ছেলে মেয়েরা ওই নদীতে। এবং আমি দেখলাম আই অলসো স সাম ফিশারম্যান ক্যাচিং ফিশেস ইন দ্য রিভার, নদীতে মাছ ধরছে। তো অ্যাট 2 PM উই টুক আওয়ার লাঞ্চ, আমরা খাবার খেলাম, অ্যান্ড টুক রেস্ট ফর এ হোয়াইল, কিছু সময় বিশ্রাম নিলাম। অ্যান্ড দ্য বোটম্যান ওয়াজ ভেরি জলি মাইন্ডেড, অর্থাৎ খুবই আনন্দিত মনের ছিল, খুশি মনের ছিল। হি ওয়াজ ফন্ড অফ সিঙ্গিং, তো হি ওয়াজ রিকোয়েস্টেড টু সিং এ সং, তাকে বলা হলো আপনি একটি গান গান। হি স্যাং এ সং, উই লিসেন্ড হিজ সং অ্যান্ড এনজয়েড ইট, এবং ভীষণ মজা পেলাম আমরা। এবং অ্যাট লাস্ট ডার্কনেস স্টার্টেড অ্যাপিয়ারিং, অর্থাৎ অন্ধকার পড়তে শুরু করলো, এবং উই স দ্য সেটিং সান, আমরা সূর্য অস্ত যাচ্ছে এই দৃশ্য দেখলাম। আই ওয়াজ ওভারওয়েলমড উইথ জয় অ্যান্ড ওয়ান্ডার, আমি আনন্দে শিহরিত হলাম। অ্যান্ড আই কুড নেভার ফরগেট দ্য জার্নি, দ্য মেমোরেবল ইনসিডেন্ট, দ্য মেমোরেবল এক্সপিরিয়েন্স। তো এই প্যারাগ্রাফটি পড়া হলো লেকচার এইচএসসি ইংলিশ ফর টুডে এই গাইডটি থেকে।